ল্যাপটপ সার্ভিসিং সেন্টার, রাজশাহী জামাল সুপার মার্কেট, নিচতলা, দোকান নং 1। আমরা ল্যাপটপ, ডেস্কটপ, মাদারবোর্ড, ল্যাপটপের এলইডি এলসিডি মনিটর, ল্যাপটপের প্যানেল, এলইডি এলসিডি মনিটর, মাদারবোর্ড সার্ভিসিং করে থাকি এবং এলইডি টিভিও সার্ভিসিং করি। আমরা চিটাগাং থেকে ট্রেনিং করে আসছি আর খুবই অল্প খরচে আমরা সার্ভিস করে আছি, সার্ভিস করছি, স্বল্প মূল্যে আমরা সার্ভিসিং করছি। সকল গ্রাহকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অবশ্যই যেন আমাদের সাথে যোগাযোগ করেন। যদি কোনো ল্যাপটপ, ডেস্কটপ, মনিটর প্রবলেম হয় তাহলে আমাদের কাছে এসে ভালো কাজ করে আমরা আপনাকে দিয়ে থাকবো আর কি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ল্যাপটপ সার্ভিসিং সেন্টারের পক্ষ থেকে আমি আলামিন, রাজশাহী। আমি রাজশাহী নিউ মার্কেটে মুন্না কাকার কাছে প্রায় 4.5 বছর ছিলাম। ওখানে অনেক কাজ শিখেছি, বাট আমি ডিপলি কোনো কাজ করতে পারতাম না। তো আমি কিং অফ ল্যাপটপ সলিউশনের সোহেল ভাইয়ের কাছে খোঁজ পাই এবং তার কাছে আমি ডিপলি কাজগুলো শিখেছি তার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে। তিনি আমাকে ছোট ভাইয়ের মতো অনেক কিছু শিখিয়েছেন। তারপরে আর কি আমি রাজশাহী জামাল সুপার মার্কেটে নিচতলায় একটা দোকান নিয়ে আমার নিজ উদ্যোগে একটা নিজস্ব দোকান দিয়েছি। তো সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।